সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শিবাজি উৎসব। কোন দূর শতাব্দের কোন এক অখ্যাত দিবসে, নাহি জানি আজি, মারাঠার কোন শৈলে অরণ্যের অন্ধকারে বসে, হে রাজা শিবাজি, তব ভাল উদ্ভাসিয়া এ ভাবনা তড়িৎ প্রবাহবৎ এসেছিল নামি, এক ধর্মরাজ্য পাশে খণ্ড ছিন্ন বিক্ষিপ্ত ভারত বেঁধে দিব আমি। সেদিন এ বঙ্গদেশ উচ্চকিত জাগেনি স্বপনে, পাইনি সংবাদ, বাহিরে আসেনি ছুটে, উঠে নাই তাহার প্রাঙ্গণে শুভ শঙ্খনাদ। শান্ত মুখে বিছাইয়া আপনার কোমল নির্মল শ্যামল উত্তরী, তন্দ্রাতুর সন্ধ্যাকালে শত পল্লী সন্তানের দল ছিল বক্ষে করি। তারপরে একদিন মারাঠার প্রান্তর হইতে তব বজ্র শিখা আঁকি দিল দিগ দিগন্তে যুগান্তের বিদ্যুৎ বহ্নিতে মহামন্ত্র লেখা। মোগল উষ্ণীশীর্ষ প্রস্ফুরিল প্রলয় প্রদোষে পক্কপত্র যথা। সেদিনও শোনেনি বঙ্গ মারাঠার সে বজ্র নির্ঘোষে কি ছিল বারতা। তারপরে শূন্য হল ঝঞ্ঝা ক্ষুব্ধ নিবিড় নিশীথে দিল্লি রাজশালা। একে একে কক্ষে কক্ষে অন্ধকারে লাগিল মিশিতে দীপালোক মালা। সবলুব্ধ গৃধিদের ঊর্ধ্বস্বর বিভৎস চিৎকারে মোগল মহিমা রচিল শ্মশান সজ্জা। মুষ্টিমেয় ভস্মরেখাকারে হল তার সীমা। সেদিন এ বঙ্গ প্রান্তে পণ্য বিপণীর একধারে নিঃশব্দ চরণ আনিল বণিক লক্ষ্মী সুরঙ্গ পথের অন্ধকারে রাজ সিংহাসন। বঙ্গতারে আপনার গঙ্গোতকে অভিষিক্ত করি নিল চুপে চুপে, বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সর্বরি রাজদণ্ড রূপে। সেদিন কোথায় তুমি হে ভাবুক, হে বীর মারাঠি, কোথা তব নাম? গৈরিক পতাকা তব কোথায় ধুলায় হলো মাটি, তুচ্ছ পরিণাম। বিদেশীর ইতিবৃত্ত দস্যু বলি করে পরিহাস, অট্টহাস্য রবে। তব পূর্ণ চেষ্টা যত তস্করের নিষ্ফল প্রয়াস, এই জানে সবে। ওই ইতিবৃত্ত কথা ক্ষান্ত কর মুখর ভাষণ, ওগো মিথ্যাময়ী, তোমার লিখন পরে বিধাতার অব্যর্থ লিখন হবে আজি জয়ী। যাহা মরিবার নহে তাহারে কেমনে চাপা দিবে তব ব্যঙ্গবাণী। যে তপস্যা সত্য তারে কেহ বাধা দিবে না ত্রিদিবে, নিশ্চয় সে জানি। হে রাজ তপস্বী বীর, তোমার সে উদার ভাবনা বিধির ভাণ্ডারে সঞ্চিত হইয়া গেছে, কাল কভু তার এক কণা পারে হরিবারে। তোমার সে প্রাণোৎসর্গ স্বদেশ লক্ষ্মীর পূজা ঘরে সে সত্য সাধন, কে জানিত হয়ে গেছে চিরযুগ যুগান্তর তরে ভারতের ধন। অখ্যাত অজ্ঞাত রহি দীর্ঘকাল, হে রাজ বৈরাগী, গিরিদরি তলে বর্ষার নির্ঝর যথা শৈল বিদারিয়া উঠে জাগি পরিপূর্ণ বলে, সেই মতো বাহিরিলে। বিশ্বলোক ভাবিল বিস্ময়ে, যাহার পতাকা অম্বর আচ্ছন্ন করে, এতকাল এত ক্ষুদ্র হয়ে কোথা ছিল ঢাকা। সেই মতো ভাবিতেছি আমি কবি এ পূর্ব ভারতে, কি অপূর্ব হেরি। বঙ্গের অঙ্গন দ্বারে কেমনে ধ্বনিল কোথা হতে তব জয়ভেরি।
300 বৎসরের গাঢ়তম তমিশ্র বিদারী প্রতাপ তোমার এ প্রাচী দিগন্তে আজি নবতর কি রশ্মি প্রসারী উদিল আবার। মরে না কভু সত্য যাহা শত শতাব্দীর বিস্মৃতির তলে, নাহি মরে উপেক্ষায় অপমানে, না হয় অস্থির আঘাতে না টলে। যারে ভেবেছিল সবে কোন কালে হয়েছে নিঃশেষ কর্ম পরপারে, এলো সেই সত্য তব পূজ্য অতিথির ধরি বেশ ভারতের দ্বারে। আজও তার সেই মন্ত্র, সেই তার উদার নয়ান ভবিষ্যের পানে এক দৃষ্টে চেয়ে আছে, সেথায় সে কি দৃশ্য মহান হেরিছে কে জানে। অশরীর হে তাপস, শুধু তব তপমূর্তি লয়ে আসিয়াছ আজ, তবু তব পুরাতন সেই শক্তি আনিয়াছ বয়ে, সেই তব কাজ। আজি তব নাহি ধ্বজা, নাই সৈন্য রণ অশ্বদল, অস্ত্র খরতর, আজি আর নাহি বাজে আকাশেরে করিয়া পাগল হর হর হর। শুধু তব নাম আজি পিতৃলোক হতে এলো নামি, করিল আহ্বান, মুহূর্তে হৃদয়াসনে তোমারেই বরিল, হে স্বামী বাঙালির প্রাণ। এ কথা ভাবিনি কেহ এ 3 শতাব্দকাল ধরি, জানেনি স্বপনে তোমার মহৎ নাম বঙ্গ মারাঠারে এক করি দিবে বিনা রণে। তোমার তপস্যাতে যে দীর্ঘকাল করি অন্তর্ধান, আজি অকস্মাৎ মৃত্যুহীন বাণীরূপে আনি দিবে নূতন পরাণ, নূতন প্রভাত। মারাঠার প্রান্ত হতে একদিন তুমি ধর্মরাজ ডেকেছিলে যবে, রাজা বলে জানি নাই, মানি নাই, পাই নাই লাজ, সে ভৈরব রবে। তোমার কৃপান দীপ্তি একদিন যবে চমকিলা বঙ্গের আকাশে, সে ঘোর দুর্যোগ দিনে না বুঝিনু রুদ্র সেই লীলা, লুকানু তরাসে। মৃত্যু সিংহাসনে আজি বসিয়াছ অমর মূরতি, সমুন্নত ভালে যে রাজ কিরীট শোভে, লুকাবে না তার দিব্য জ্যোতি কভু কোনো কালে। তোমারে চিনেছি আজি, চিনেছি হে রাজন, তুমি মহারাজ। তব রাজ কর লয়ে 8 কোটি বঙ্গের নন্দন দাঁড়াইবে আজ। সেদিন শুনিনি কথা, আজ মোরা তোমার আদেশ শির পাতিলব। কণ্ঠে কণ্ঠে বক্ষে বক্ষে ভারতে মিলিবে সর্বদেশ, ধ্যান মন্ত্রে তব। ধ্বজা করি উড়াইব বৈরাগীর উত্তরী বসন, দরিদ্রের বল। এক ধর্ম রাজ্য হবে এ ভারতে, এ মহাবচন করিব সম্বল। মারাঠির সাথে আজি হে বাঙালি এক কণ্ঠে বলো, জয়তু শিবাজি। মারাঠির সাথে আজি হে বাঙালি এক সঙ্গে চলো, মহোৎসবে সাজি। আজি এই সভাতলে ভারতের পশ্চিম পূরব দক্ষিণে ও বামে, একত্রে করুক ভোগ একসাথে একটি গৌরব, এক পুণ্য নামে। গিরিধি 11ই ভাদ্র 1311। সুপ্রভাত। রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কি না উঠি, অন্ধ তামস গেছে কি না ছুটি, রুদ্ধ নয়ন মেলি কি না মেলি তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময়ে ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া। বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে। চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে। ভৈরব তুমি কি বেশে এসেছ,
ললাটে ফুঁসিছে নাগিনী, রুদ্র বীণায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে। বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া, তোমার খড়গ আঁধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে নড়িছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে, করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না লুকায়ে। যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায়ো না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দোহরে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলাই হৃদয় ডমরু বাজাব। ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাব। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস হেসেছে। যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সঁপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে। ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায়ে। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে। নমস্কার। অরবিন্দ রবীন্দ্রের লহ নমস্কার। হে বন্ধু, হে দেশবন্ধু, স্বদেশ আত্মার বাণী মূর্তি তুমি। তোমা লাগি নহে মান, নহে ধন, নহে সুখ, কোনো ক্ষুদ্র দান চাহ নাই, কোনো ক্ষুদ্র কৃপা ভিক্ষা লাগি বাড়াওনি আতুর অঞ্জলি। আছো জাগি পরিপূর্ণতার তরে সর্ববাধাহীন, যার লাগি নরদেব চিররাত্রি দিন তপমগ্ন, যার লাগি কবি বজ্র রবে গেয়েছেন মহাগীত, মহাবীর সবে গিয়েছেন সংকট যাত্রায়। যার কাছে আরাম লজ্জিত শির নত করিয়াছে, মৃত্যু ভুলিয়াছে ভয়, সেই বিধাতার শ্রেষ্ঠ দান আপনার পূর্ণ অধিকার চেয়েছ দেশের হয়ে অকুণ্ঠ আশায়, সত্যের গৌরব দৃপ্ত প্রদীপ্ত ভাষায়, অখণ্ড বিশ্বাসে। তোমার প্রার্থনা আজি বিধাতা কি শুনেছেন? তাই উঠে বাজি জয় শঙ্খ তাঁর। তোমার দক্ষিণ করে তাই কি দিলেন আজি কঠোর আদরে দুঃখের দারুণ দ্বীপ, আলোক যাহার জ্বলিয়াছে বিদ্ধ করি দেশের আঁধার ধ্রুব তারকার মতো। জয় তব জয়। কে আজি ফেলিবে অশ্রু, কে করিবে ভয়? সত্যেরে করিবে খর্ব কোন কাপুরুষ নিজেরে করিতে রক্ষা?
কোন অমানুষ তোমার বেদনা হতে না পাইবে বল। মোছরে দুর্বল চক্ষু, মোছ অশ্রু জল। দেবতার দীপ হস্তে যে আসিল ভবে, সেই রুদ্রদূতে বলো কোন রাজা কবে পারে শাস্তি দিতে। বন্ধন শৃঙ্খল তার চরণ বন্দনা করি করে নমস্কার, কারাগার করে অভ্যর্থনা। রুষ্ট রাহু বিধাতার সূর্যপানে বাড়াইয়া বাহু, আপনি বিলুপ্ত হয় মুহূর্তেক পরে ছায়ার মতন। শাস্তি শাস্তি তারি তরে, যে পারে না শাস্তি ভয়ে হইতে বাহির, লঙ্ঘিয়া নিজের গড়া মিথ্যার প্রাচীর কপট বেষ্টন। যে নপুংসক কোনো দিন চাহিয়া ধর্মের পানে, নির্ভীক স্বাধীন অন্যায়ের বলেনি অন্যায়। আপনার মনুষ্যত্ব বিধিদত্ত নিত্য অধিকার, যে নির্লজ্জ ভয়ে লোভে করে অস্বীকার সভা মাঝে। দুর্গতির করে অহংকার, দেশের দুর্দশা লয়ে যার ব্যবসা, অন্য যার অকল্যাণ মাতৃ রক্ত প্রায়। সেই ভীরু নতশির চির শাস্তি ভারে, রাজ কারা বাহিরেতে নিত্য কারাগারে। বন্ধন পীড়ন দুঃখ অসম্মান মাঝে, হেরিয়া তোমার মূর্তি কর্ণে মোর বাজে। আত্মার বন্ধনহীন আনন্দের গান, মহাতীর্থ যাত্রীর সঙ্গীত, চিরপ্রাণ আশার উল্লাস। গম্ভীর নির্ভয় বাণী উদার মৃত্যুর। ভারতের বীণা পানি হে কবি, তোমার মুখে রাখি দৃষ্টি তাঁর, তারে তারে দিয়েছেন বিপুল ঝঙ্কার। নাহি তাহে দুঃখ তান, নাহি ক্ষুদ্র লাজ, নাহি দৈন্য, নাহি ত্রাস। তাই শুনি আজ কোথা হতে ঝঞ্ঝা সাথে সিন্ধুর গর্জন, অন্ধবেগে নির্ঝরের উন্মত্ত নর্তন। পাষাণ পিঞ্জর টুটি, বজ্র গর্জ রব, ভেরি মন্দ্রে মেঘপুঞ্জ জাগায় ভৈরব। এ উদাত্ত সঙ্গীতের তরঙ্গ মাঝার, অরবিন্দ রবীন্দ্রের লহ নমস্কার। তারপরে তাঁরে নমি যিনি ক্রিয়াচ্ছলে, গড়েন নূতন সৃষ্টি প্রলয় অনলে। মৃত্যু হতে দেন প্রাণ, বিপদের বুকে সম্পদেরে করেন লালন। হাসি মুখে ভক্তেরে পাঠায় দেন কণ্টক কান্তারে, রিক্ত হস্তে শত্রু মাঝে রাত্রি অন্ধকারে। যিনি নানা কণ্ঠে কন, নানা ইতিহাসে সকল মহৎ কর্মে, পরম প্রয়াসে সকল চরম লাভে। দুঃখ কিছু নয়, ক্ষত মিথ্যা, ক্ষতি মিথ্যা, মিথ্যা সর্বভয়। কোথা মিথ্যা রাজা, কোথা রাজদণ্ড তার, কোথা মৃত্যু, অন্যায়ের কোথা অত্যাচার। ওরে ভীরু, ওরে মূঢ়, তোলো তোলো শির। আমি আছি, তুমি আছো, সত্য আছে স্থির। শান্তিনিকেতন, 7ই ভাদ্র 1314। আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রূপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে,
শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্ধুভিনী নাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধূলি। তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরীর আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো, ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। শান্তিনিকেতন, 26শে মাঘ, 1343।